নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা টপিক নিয়ে কথা বলবো যেটা প্রত্যেকটি মানুষের পৃথিবীতে দরকার জানার। দেখুন, আজকে ঢেকুর নিয়ে কথা বলবো, ঢেকুর ওঠা নিয়ে। বলবেন যে মায়েরা তো যখন বাচ্চা একদম জন্মায় তখন মায়েরা তাকে দুধ খাওয়ানোর পর বুকের মধ্যে নিয়ে পিঠ চাপড়ে চাপড়ে তাকে ঢেকুর তোলে। তাহলে ঢেকুর ওঠা তো ভালো, তাহলে আবার ঢেকুর নিয়ে হঠাৎ করে ভিডিও কেন? তার কারণ হচ্ছে যে আপনি যদি মন দিয়ে শোনেন তাহলে দেখবেন ঢেকুর কত মারাত্মক সমস্যাও তৈরি করতে পারে। শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, প্রতিকারও বলে দেবো। আপনারা চেনেন, আমি ডক্টর হরিসাধন মল্লিক, কলকাতা থেকে কথা বলছি। দেখুন, ঢেকুর ওঠা মানে ইংরেজিতে অনেকগুলো কথা বলে। বেলচিং বলে, ইরাকটেশন বলে, বার্পিং বলে, হ্যাঁ, কখনো কখনো যদি নিচের দিকে গ্যাস পাস হয় তাকে ফ্ল্যাচুলেন্স বলে। তার মধ্যে কখনো কখনো দুর্গন্ধযুক্ত থাকে, আবার কখনো কখনো গন্ধ থাকে না। ঢেকুরের কতগুলো ভ্যারাইটি আছে। এমনি এমনি ঢেকুর ওঠে, মানে শুধু গ্যাস বেরোচ্ছে, ঢেকুর উঠছে। আবার কখনো এরকম হয় যে চোঁয়া ঢেকুর উঠছে। সেই চোঁয়া ঢেকুর মানে হচ্ছে হজমের সমস্যা, অভ্যাস বদলাতে হবে, তেল ঝাল মশলা কমাতে হবে, তবে কিন্তু সেখান থেকে বেরোতে পারবেন। আবার টক ঢেকুর ওঠে, তার মানে ভারী একদম পেট পর্যন্ত খাওয়া এবং সেটা ডাইজেশন না হওয়া, মানে নিজেকে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। তবে এই যে ঢেকুর ওঠে, এই ঢেকুর ওঠার কারণগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তার আগে একটা জায়গা বলি, কখনো কখনো এরকম হয় যে পেটের মধ্যে গ্যাস হয়ে গিয়ে, মানে ঢেকুরটা বেরোলে ভালো, কিন্তু পেটের মধ্যে গ্যাস হয়ে গিয়ে যদি এটা বাঁদিকের কোলনে জমা হয় এবং কোলনে যদি পেন শুরু হয়, সেই পেনটা এই বাঁদিকের পেন থেকে এমন ধরনের হয় যে মনে হবে যেন এটা একটা কার্ডিয়াক পেন হচ্ছে, হার্টের যন্ত্রণা হচ্ছে, হার্টের কারণে হচ্ছে। আবার কখনো কোনো ডান দিকে এরকম হয় যে ডান দিকের কোলনে ওই গ্যাসটা জমা হয়ে গিয়ে সেটা এমন যন্ত্রণা হয় যে সেটা থেকে মনে হবে যে এটা গলব্লাডারের পেন হচ্ছে। যাই হোক, এই যে ঢেকুর ওঠা মানে এই যে গ্যাস জমে গেলে গ্যাসটা বেরোনো, এই যে ঢেকুর ওঠা, এর কারণ কী কী হয়? কারণ কতকগুলো। নাম্বার ওয়ান হচ্ছে, দেখবেন আগেকার দিনের নিয়ম ছিল খাবার সময় কথা বলতে নেই, আর তাড়াহুড়া করে খেতে নেই। কেন? তার কারণ হচ্ছে যখন আপনি খাবার সময় কথা বলবেন তখন খাবারের সঙ্গে ওই গ্যাস ঢুকে যাবে, মানে হাওয়া ঢুকে যাবে। এবং এই যে খাবার সময় কথা বলা, এই হাওয়া ঢুকে যাওয়া বা তাড়াহুড়ো করে খাওয়া, গপ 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 করে খাওয়া, এইটা কিন্তু আপনার তার সঙ্গে অনেক হাওয়া চলে যায় এবং তার ফলেই কিন্তু এই ঢেকুর নামক বস্তুটির জন্ম হয় এবং সেখান থেকে ঢেকুর ওঠা শুরু হয়। মুখে 40 বার চিবিয়ে তবে সেটাকে গেলা, যদি আমরা তার আগেই দু চারবার চিবিয়ে গিলে ফেলি, তো তাহলে সেখানেও কিন্তু ঠিক মতন খাবারটা খাওয়া না হওয়ার ফলে সেখানেও কিন্তু গ্যাস তৈরি হয় এবং তার জন্য ঢেকুর ওঠে। চিউইং গাম যারা খান, চিউইং গাম খান বা হার্ড ক্যান্ডিজ খান, তো তাদের ক্ষেত্রেও কিন্তু প্রচুর হাওয়া ওর সঙ্গে ভেতরে চলে যায় এবং তার ফলেও কিন্তু ভেতরে গ্যাসটা জমা হয়। আর কি হয়, কার্বনেটেড বেভারেজের যেগুলো রয়েছে, যেমন ধরুন সোডা, যেমন ধরুন বিয়ার, এগুলো খেলে কি হয়, সেখানেও কিন্তু এক্সেস গ্যাস জেনারেট করে এবং তখন দেখবেন ঢেকুর ওঠে। টোটালি জিআই ট্র্যাক্ট একটা গ্রুপ ওয়ার্কের মতন কাজ করে। আমাদের এই মুখ থেকে শুরু হয় এবং অ্যানাসে গিয়ে শেষ হয় যে 30 ফিট পাইপটা, যেখানে 100 ট্রিলিয়ন মাইক্রোবায়োম থাকে, হ্যাঁ, মাইক্রোবস থাকে যেখানে 100 ট্রিলিয়ন। সেই ভাবুন যে সেইখানে, সেই জায়গাতে আপনার যে এই যে জিআই ট্র্যাক্টটা আছে, সেই হজমের কাজটা বা খাওয়া থেকে আপ টু লাস্ট ফিনিশিং পর্যন্ত, স্টুল হয়ে বেরোনো পর্যন্ত যে কাজটা, সেটা একটা গ্রুপ ওয়ার্কের মতন হয়। এবং কেন আমি এই কথাটা বলছি, কারণ হচ্ছে যে দেখুন, অভ্যাস বদলালে কিন্তু আপনি এই ঢেকুরের সমস্যা থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারেন বা বাঁচতে পারেন। কীরকম হয়, ধরুন একটা ব্যাগের ফ্যাক্টরি। এবারে ব্যাগের ফ্যাক্টরিতে প্রথম একজনের কাজ হচ্ছে ব্যাগের ধরুন হ্যান্ডেল লাগানো, আবার ধরুন কারো কাজ হচ্ছে ব্যাগের চেন লাগানো, কারো হচ্ছে ব্যাগের উপরে ট্যাগ লাগানো। এবারে এইরকমই হচ্ছে গ্রুপ ওয়ার্ক করে একটা লাস্টে ফিনিশিং সুন্দর ব্যাগ বেরোলো যেটা মার্কেটে যাবে। ঠিক এরকম কি হয় যে আমাদের যে খাওয়া দাওয়া করছি, এই যে দাঁতগুলো আছে, দাঁতের একটা নিজস্ব ভূমিকা আছে। দাঁতগুলো পুরো ওই 40 বার ধরে, মানে জিভ দাঁত, এরা এই যে 40 বার যে আপনি চিবাচ্ছেন, তার ফলে কী হয়, ওর কাজটা দাঁত
কাজটা কমপ্লিট করে, ওখানে কিন্তু প্রচুর ডাইজেশন হয়। কিন্তু অনেক সময় কি হয়, 2-4 বার খেয়ে নেওয়ার পরে তাহলে কি হলো না, আপনি খেয়ে ফেললেন, তাহলে ওই কাজটা পুরোপুরি কমপ্লিট হলো না। ওই কাজটা করার জন্য কিন্তু অন্য কোনো লোক নেই। ব্যাগের যদি চেনটার মধ্যে ব্যাগের যে হ্যান্ডেলটা আছে, সেই হ্যান্ডেলটা যখন সেট করছেন কেউ, তার মধ্যে যদি গণ্ডগোল পাকিয়ে দেন, কোনো গণ্ডগোল হয়, তাহলে আর কিন্তু ওই কাজটা করার জন্য লোক নেই। বাকিগুলো কিন্তু চেন লাগানো, রং লাগানো, অন্য কিছু করা, স্ট্যাগ লাগানো, এসবের লোক আছে। ঠিক সেরকম আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাও ঠিক তাই। আপনাকে দাঁতের কাজটা দাঁত দিয়েই করতে হবে, এবং সেখানে যদি আপনি গণ্ডগোল পাকিয়ে ফেলেন, তাহলে কিন্তু আপনার ভেতরে গ্যাস জন্মাবে এবং ঢেকুর উঠবে, এবং ফাইনাল প্রোডাক্টটা কিন্তু ভালো হবে না। দেখুন, চাই চিবানোটা কমপ্লিট করে তবে কিন্তু স্টমাকে দেওয়া। স্টমাকের আবার নিজস্ব কাজ আছে, ডিওডেনামের কাজ আছে, স্মল ইন্টেস্টাইনের কাজ আছে, লার্জ ইন্টেস্টাইনের কাজ আছে। প্রত্যেকটা কাজ কিন্তু সঠিকভাবে, কিন্তু শুরুতে যদি গণ্ডগোল হয় তাহলে কিন্তু খুব মুশকিল। তাহলে প্রতিকার কি? প্রতিকার যেগুলো আমি বললাম, প্রতিকার হচ্ছে, সবসময় আমি এই কথাটা বলে থাকি, কজ যদি আপনি উইথড্র না করেন, কজ যদি আপনি রিপেয়ার না করেন, তাহলে কিন্তু কখনোই ওষুধ খেয়ে ডাক্তাররা বাবুরা ভালো করতে পারবে না। কারণ ডাক্তারবাবুদের চ্যাপ্টার কিন্তু আপনার জন্য চিবিয়ে দেওয়ার না। সেই জন্য এইটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এবারে আপনাকে বলে ওইগুলো শুধরাতে হবে। নেক্সট হচ্ছে জল খাওয়া। জল খাওয়া কী হয়, খাবার বেশ কিছু আগে আপনি 1 গ্লাস জল খান। খাবার বেশ কিছু আগে, ধরুন আধ ঘন্টা আগে একবারে পুরোপুরি 1 গ্লাস জল খান। তারপরে হচ্ছে খেতে খেতে কিন্তু জল খাবেন না। কেন খেতে খেতে জল খাবেন না? কারণ যে গ্যাস্ট্রিক জুসগুলো আছে, যেগুলো ডাইজেস্ট করে, তাতে দিলেন জল ঢেলে, তাহলে সেটা কী হলো, সেটা ডাইলিউট হয়ে গেল এবং তার কিন্তু ক্ষমতা কমে গেল। তার ফলস্বরূপ কী হবে, আপনার ডাইজেশন ভালো হবে না, এবং সেইখানে গ্যাস তৈরি হবে, এবং সেখান থেকেও কিন্তু ঢেকুর উঠবে। খাবার 1 ঘন্টা পরে জল খান। ডাইজেশন হয়ে যাওয়ার পর কিছুটা, তারপরে আপনি 1 ঘন্টা পরে জল খান। খাবার পরেই যদি কেউ জল খান, বিশেষ করে যারা খুব স্পাইসি খান বা খুব রিচ খান, খাওয়ার পরে জল খেতে খুব ইচ্ছা করবে। আর জল খেলে কিন্তু ওবেসিটি হওয়ার চান্সটা খুব বেড়ে যায় ঝাল স্পাইসি খাবার থেকে। পিপাসা পাবে, ওদের ক্ষেত্রে পিপাসা পাবে, কিন্তু আপনি অ্যাভয়েড করুন জল খাওয়াটা, দেখবেন আপনার গ্যাস অম্বল বলুন, আপনার ঢেকুরোটা বলুন, সেটা কিন্তু অনেকাংশে কমে যাবে। এবারে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে খাবার পরে যে আপনি যে জল খাচ্ছেন, জল খাওয়াটাও কিন্তু একটা নিয়ম আছে। কেউ গ্লাসটা ধরে ডক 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 করে জল খান, গ্লাস দিয়েই জল খাওয়া উচিত, বোতল দিয়ে না। কিন্তু গ্লাস দিয়ে যে জল খাচ্ছেন, এই জল খাওয়ার সময় কিন্তু মনে রাখতে হবে যে আপনি 1 ঢোক জল খাচ্ছেন, নিঃশ্বাস বেরোচ্ছে, আবার 1 ঢোক জল খাচ্ছেন, নিঃশ্বাস বেরোচ্ছে, ঠিক এইভাবে জল খান। অর্থাৎ জলটাকেও কিন্তু আপনি ধীরে সুস্থে খান। ঢক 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 করে একটানে খেয়ে ফেললাম, ওখানেও কিন্তু গ্যাস চলে যাওয়ার বা হাওয়া চলে যাওয়ার কারণে প্রচুর ঢেকুর ওঠে। সুতরাং জল খাওয়াটাও আপনাকে কিন্তু ধীরে সুস্থে করতে হবে। এরপরে কি করতে হবে, যে খাওয়া দাওয়া করলেন, খাওয়া দাওয়ার পরে একটু বজ্রাসনে বসা। বজ্রাসনে বসলে দেখবেন যে আপনার অনেকগুলো ঢেকুর উঠছে। খাওয়া দাওয়ার পরে 5 মিনিট বসবেন বজ্রাসনে, এবং খাওয়া দাওয়ার পরে 500 পা হাঁটা, তাতেও কিন্তু আপনার অনেকটা ঢেকুর উঠবে, গ্যাস। এগুলো কিন্তু সব ভালো ঢেকুর বা ভালো জিনিস, এগুলো বেরিয়ে যাওয়াটা দরকার। যেটা মা ছোটোবেলায় বুকে চাপড়ে বুকে রেখে বাচ্চাকে চাপড়ে গ্যাসটা বেরিয়ে দেয়, নাহলে কিন্তু কী হবে না, পেট যন্ত্রণা শুরু হবে, ব্যথা শুরু হবে, বুকে ব্যথা করবে, এরকম হবে। এবারে মেডিকেল কন্ডিশনেও কিন্তু ঢেকুর ওঠে। দেখুন, সেটা বলছি আমি, হোমিওপ্যাথিক মেডিসিন বলার পরে সেটা বলে দেবো যে কোন কন্ডিশন আপনি বুঝবেন যে ইট ইজ ভেরি ভেরি ডেঞ্জারাস। সেটা হচ্ছে কতকগুলো হোমিওপ্যাথিক ওষুধের কথা বলি, যেহেতু আমি হোমিওপ্যাথিক ডক্টর। সে হোমিওপ্যাথিতে কী হয়, কতকগুলো ওষুধ, বেশি বলবো না, 6-7টা বলবো, যেগুলো থেকে আপনি কমপ্লিট নিরাময় হতে পারবেন যদি আপনি ওই নিয়মগুলোকে চেঞ্জ করে নেন। তো যেমন কারোভেজ 30 ভীষণ ভালো গ্যাসের জন্যে বা বেলচিংয়ের জন্যে বা ইরাকটেশনের জন্য ভালো। কিন্তু ইরাকটেশনের জন্য কখন কারোভেজ 30, আমি এক লাইন বলে দেবো যাতে করে আপনাদের সুবিধা হয়। সেটা হচ্ছে কি, কারোভেজে ঢেকুর উঠে গেলে না একটু আরাম লাগে, এবং আপার অ্যাবডোমেনে গ্যাসটা জমা হয়। যদি ঢেকুরটা উঠে গেলে আরাম লাগে, তখন কিন্তু কারোভেজ হচ্ছে ওষুধ। লাইকোপোডিয়াম 30 কিন্তু পুরো কারোভেজ 30 বললাম, লাইকোপোডিয়াম 30 কী হয়, লাইকোপোডিয়াম পুরো উল্টো। তার যে ফ্ল্যাটাস, অর্থাৎ তার যে গন্ধ থাকুক বা যাই না থাকুক, তার যে বাতকম্য হচ্ছে, সেই হওয়ার পরে সেইখানে কিন্তু তার রিলিফ হয়। তখন কিন্তু বুঝবেন যে আপনার লাইকোপোডিয়াম ওষুধ এবং অনিয়ন এবং গার্লিক খাওয়ার ফলে সেই গ্যাসটা বেশি হয়। পার্সিটিলা 30 একটা খুব ভালো ওষুধ। পার্সিটিলা 30 কখন ইউজ হয়,
কেউ যখন কেক খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, প্রসেস ফুড খাচ্ছে, ফ্যাটি ফুড খাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু যখন গ্যাস হয় এবং যখন ওই বেলচিং শুরু হয় তখন কিন্তু পার্শ্বরা 30 খুব ভালো ওষুধ। নাক্সভমিকা 30 ইজ অলসো এ ভেরি গুড মেডিসিন। কখন হয়? যখন অনেক মানে স্পাইসি ফুড খায়, তখন দেখা যায় যে স্পাইসি ফুড অনেক খেয়েছে এবং গলা পর্যন্ত খেয়েছে তো বিয়েবাড়িতে বা কোথাও, তার ফলে কেউ তার বমি বমি ভাব হয় এবং তার ইনডাইজেশন তৈরি হয় এবং সেই ইনডাইজেশন থেকে তার কিন্তু ঢেকুরোটা শুরু হয় এবং হয়তো ব্যথা ট্যাথাও শুরু হয়, ক্র্যাম্পিংও শুরু হয়। তখন কিন্তু নাক্সভমিকা 30 হচ্ছে ওষুধ। ন্যাট্রাম কাপ 30 একটা খুব ভালো ওষুধ, কিন্তু কখন ইউজ হয়? দেখবেন যে মিল্ক এবং ডেয়ারি প্রোডাক্টস যখন খাচ্ছে বা বেশি আলু, বেশি সুইট ক্রেভিং হচ্ছে, সুইটের এবং আলুর খেতে ইচ্ছা করছে যাদের মধ্যে, এবং মিল্ক খাওয়ার পরে তার খুব গ্যাস হচ্ছে এবং ঢেকুর উঠছে, তখন কিন্তু ন্যাট্রাম কাপ 30 ভালো ওষুধ। চায়না 30 ইজ এ ভেরি গুড মেডিসিন, কিন্তু চায়না 30তে কী হয়? চায়না 30তে পুরো পেটের মধ্যে একটা ব্লোটিং হয়, শুধু আপার অ্যাবডোমেন বা লোয়ার অ্যাবডোমেন, পুরো পেটের মধ্যে ব্লোটিংটা হয় এবং একটা ফাউল স্মেলিং হয়, মানে যখন ঢেকুরটা ওঠে তখন একটা বাজে গন্ধ, যাকে চোয়া ঢেকুর বলেন, চোয়া ঢেকুর উঠতে থাকে, তখন কিন্তু ন্যাট্রাম কাপ বা টক ঢেকুর, তখন কিন্তু চায়না তখন কিন্তু একটা ভালো ওষুধ। এরপর হচ্ছে কি, আর একটা জিনিস বলবো যেটা আমি অত্যন্ত সাফল্য পেয়েছি, সেটা হচ্ছে আমলকি মাদার টিনচার। আমলকি মাদার হোমিওপ্যাথিতে মিরাকল কাজ করে। আপনি যদি খাওয়া দাওয়ার পরে 10 ফোঁটা করে দুবার খাওয়া দাওয়ার পরে, যখন খাওয়া দাওয়া করলেন তার ঠিক 10-15 মিনিট পরে 1 কাপ সামান্য জলে 10 ফোঁটা দিয়ে আপনি আমলকি মাদার খেলেন, দেখবেন আপনার গ্যাসও কমবে, আপনার বেলচিংও কমবে, আপনার ঢেকুরোটা কমে যাওয়ার ফলে আপনার খুব রিলিফও লাগবে, ভালো লাগবে। দেখুন, মেডিকেল কন্ডিশনে কিন্তু ঢেকুর ওঠে। কখন আপনি বুঝবেন যে মেডিকেল কন্ডিশন আপনার মধ্যে যখন ক্রনিক ঢেকুর ওঠে, উঠতেই থাকে, ঢেকুর উঠতেই থাকে, সেটা কী কী কারণে হতে পারে? সেটাই কিন্তু মারাত্মক হতে পারে, মারাত্মক। তখন কিন্তু আপনাকে বুঝতে হবে যে উইদাউট ডক্টর বা এক্সপার্ট ছাড়া আপনি কিন্তু ভালো হবেন না। আপনাকে এই সমস্ত নিয়মকানুনগুলো মানার পরেও সেই ডাক্তারকে দেখাতে হবে। যেমন ধরুন গার্ড বলি আমরা, গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লুক্স ডিজিজ, খাবারটা খেয়েছেন সেটা মুখের দিয়ে টক হয়ে ঢেকুর উঠছে এবং টক ঢেকুর উঠছে এবং খাবারগুলো যেন কেউ খাবারের টুকরোও মুখে চলে আসছে, সেই রকম একটা গার্ড ডিজিজে কিন্তু ঢেকুর ওঠে এবং সেটা কিন্তু ক্রনিক ডিজিজ। তারপর হচ্ছে গ্যাস্ট্রোপ্যারালাইসিস, স্টোমাকের মাসেলসগুলোর মধ্যে একটা প্যারালাইসিস চলে আসে এবং তার ফলেও কিন্তু ওই ঢেকুর উঠতে শুরু হয়। আর কি হয় না, গ্যাস্ট্রাইটিস হয়, তার ফলেও কিন্তু গ্যাস্ট্রাইটিস যখন হয় তখনও কিন্তু ঢেকুর উঠতে থাকে। এগুলো কিন্তু ডক্টরের সঙ্গে না দেখা করে বা ডক্টরের অ্যাডভাইস না নিয়ে কোনো ওষুধ খাওয়া যায় না, ডাক্তার দেখেই চিকিৎসা করা উচিত। এছাড়াও সবথেকে ডেঞ্জারাস কোলন ক্যান্সারের ক্ষেত্রেও কিন্তু এই ঢেকুরোটা, ক্রনিক ঢেকুরোটা দেখতে পাওয়া যায়। আসুন এবারে ডায়েটারি সাপ্লিমেন্টের কথা যায়। ডায়েটারি সাপ্লিমেন্ট প্রত্যেকবার বলি, ডায়েটারি সাপ্লিমেন্ট কি ইম্পর্টেন্ট। দেখুন, 100 ট্রিলিয়নস মাইক্রোব থাকে আমাদের এই পুরো জিআই ট্র্যাক্টটাতে, কিন্তু এই মাইক্রোবগুলো দুটো জিনিসে ভালো থাকে, একটা হচ্ছে প্রিবায়োটিক, একটা হচ্ছে প্রোবায়োটিক। প্রিবায়োটিক ভালো ব্যাকটেরিয়াগুলোকে ভালো বাড়াতে সাহায্য করে, আর প্রোবায়োটিক তো ব্যাকটেরিয়া ডাইরেক্টলি যায় এবং তাতে কিন্তু আমাদের নিউট্রিশন বলুন, আমাদের ডাইজেশন বলুন এবং আমাদের মানে শরীরের সমস্ত যে ক্রিয়াকলাপ পেট থেকে শুরু হয় তার প্রত্যেকটা পুষ্টি আমরা কিন্তু ওখান থেকে পাই এবং ওদেরকে ভালো রাখাটা আমাদের খুব দরকার। সেই জন্য প্রি অ্যান্ড প্রোবায়োটিক একটা ভীষণভাবে ইম্পর্ট্যান্ট একটা সাপ্লিমেন্ট যেটা পেটকে ভালো রাখতে সাহায্য করে। এছাড়া জিঞ্জার দিয়ে তৈরি, আদা দিয়ে তৈরি, এই জিঞ্জার থেকেও কিন্তু তৈরি ডায়েটারি সাপ্লিমেন্ট নেওয়া যায়। ভিটামিন ডি ইজ এ ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট ডায়েটারি সাপ্লিমেন্ট, যে ডায়েটারি সাপ্লিমেন্ট কিন্তু অত্যন্ত ইম্পর্ট্যান্ট আপনার এই ঢেকুরোটার দিক থেকে বা পেটের সমস্যা অনেকটাই কমিয়ে দিতে সাহায্য করে এই সব সমস্যা। তো দেখুন, অনেকগুলো কথা বললাম, আপনাদের অনেক কাজে লাগবে, কিন্তু আমি চাইবো যে প্রত্যেকে ভালো থাকুন। এই দীর্ঘ প্র্যাকটিস জীবনের যা এক্সপিরিয়েন্স হচ্ছে বা হয়েছে সেটাকে আপনাদের কাছে তুলে ধরছি। আপনারাও আপনারা সাবস্ক্রাইব তো করবেনই, কারণ নিজেরা জানবেন, কিন্তু নিজেরা জানার পরে আপনি মানুষকে হেল্প করুন, যেমন করে আমি এই ভিডিওগুলো করে সবারই উপকার চাইছি, আপনারাও কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, নেক্সট দিনকে আবার অন্য কিছু নিয়ে কথা বলবো। নমস্কার।